তারপরে কি এরপরে কি স্টেটার। স্টেটার হচ্ছে কি আমার অ্যাকসেসরি। স্টেটার কি একটা অ্যাকসেসরি। তারপর হচ্ছে কি ক্যাপিলারি টিউব বা এক্সপানশন ডিভাইস। তারপরে কি ইভাপোরেটর। তারপরে আবার সাকশন লাইন দিয়ে কি তাহলে কম্পোনেন্ট কয়টা? চারটা। এই স্টেটার কি স্টেটার কি স্টেটার অ্যাকসেসরি। তাহলে মূল কম্পোনেন্ট কয়টা? চারটা। কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস, ইভাপোরেটর। বলো তো কম্প্রেসর, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস, ইভাপোরেটর। কম্প্রেসর কোনটা? এইটা। কন্ডেন্সার কোনটা? এইটা। এক্সপানশন ডিভাইস কোনটা? এইটা সিকন। ঠিক আছে? এক্সপানশন ডিভাইস হিসেবে আমরা এখানে ইউজ করছি কি ক্যাপিলারি টিউব। তারপরে এইটা কি ইভাপোরেটর। ইভাপোরেটর দেখেছো সবাই? তাহলে আমি এখন জিজ্ঞেস করতেছি যে একজন এটার নাম কি? কম্প্রেসর। গুড। এটার নাম কি? কন্ডেন্সার। এটার নাম কি? এক্সপানশন ডিভাইস। এটার নাম কি? ইভাপোরেটর। গুড, থ্যাংক ইউ।